আসসালামু আলাইকুম। 14 পর্ব সকল ছাত্রছাত্রীদেরকে আজকে মাল্টিমিডিয়া ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা ডোমেস্টিক রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সাবজেক্টের ষষ্ঠ অধ্যায় সম্পর্কে আলোচনা করব। আমি মোহাম্মদ রিয়াজ হোসেন, বিভাগের প্রধান, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং টেকনোলজি, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট। ষষ্ঠ অধ্যায়ে আমরা চেস্ট টাইপ ফ্রিজার সম্পর্কে আলোচনা করব। আলোচ্য বিষয়সমূহ: চেস্ট টাইপ ফ্রিজারের ক্যাবিনেটের গঠন, চেস্ট টাইপ ফ্রিজারের হিমায়ক কীভাবে চার্জ করা হয়, চেস্ট টাইপ ফ্রিজারের বৈদ্যুতিক বর্তনী এবং চেস্ট টাইপ ফ্রিজারের কম্প্রেসর কুলিং পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই দেখব ফ্রিজারের ক্যাবিনেটের গঠন। ফ্রিজার সাধারণত দুই ধরনের হয়ে থাকে আমাদের দেশে, ব্যবহার হয়ে থাকে দুই ধরনের, চেস্ট টাইপ আর একটা হলো আপরাইট টাইপ। চেস্ট টাইপ ফ্রিজার এখানে দেখানো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। চেস্ট টাইপ ফ্রিজারের সাধারণত উপরের দিকে দরজা খোলা হয়, আর আপরাইট সিস্টেমের ফ্রিজারের দরজা সামনের দিকে খোলা হয়। চেস্ট টাইপ ফ্রিজার সাধারণত আমাদের দেশে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই ধরনের ফ্রিজারের বাইরের দিকে একটি তাপমাত্রা নিয়ন্ত্রক সুইচ এবং কিছু ইন্ডিকেটিং ল্যাম্প থাকে। চেস্ট টাইপ ফ্রিজারের সাধারণত যেই ধরনের মেকানিক্যাল সাইকেল ব্যবহার করা হয়ে থাকে তার একটি ভিডিও আমরা এখন দেখব। চেস্ট টাইপ ফ্রিজারে সাধারণত ভ্যাপার কম্প্রেশন সাইকেল বা বাষ্প সংকোচন হিমায়ন পদ্ধতি ব্যবহার করা হয়। হিমায়ন সাইকেলের মধ্যে ভ্যাপার কম্প্রেশন সাইকেলটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং এর ব্যবহারের সুবিধা অনেক বেশি। সাধারণত ফ্রেন্ড গ্রুপের গ্যাস ছাড়াও অ্যামোনিয়া এই ধরনের কম্প্রেশন সাইকেলে হিমায়ক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ধরনের রেফ্রিজারেশন সাইকেলের চারটি মূল অংশ থাকে: কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস বা হিমায়ক নিয়ন্ত্রক, আর ইভাপোরেটর। সাইকেলটা সাকশন লাইন থেকে শুরু হবে, যেটাকে আমরা 1 নম্বর ইন্ডিকেট করা হয়েছে, এবং এটা ডিসচার্জ লাইন পর্যন্ত চলবে। কম্প্রেশন সাইকেল প্রথমে, এখানে মূলত 4টে সাইকেল থাকবে। প্রথম সাইকেলে কম্প্রেশন সাইকেল, এখানে প্রেশার লো থাকবে, হিমায়কের প্রেশারটা আপ করে ডিসচার্জ লাইন দিয়ে ছাড়া হবে। সেইখান থেকে এই হাই প্রেশারের বাষ্পীয় হিমায়কটা কন্ডেন্সারের মধ্যে প্রবেশ করবে, এবং প্রেশার হাই থাকার কারণে হিমায়ক তাপ ছেড়ে দিবে এবং লিকুইডে পরিণত হবে। তাপ ছেড়ে দেওয়ার কারণে কন্ডেন্সার থেকে দেখা যাচ্ছে যে বাতাস, ন্যাচারাল বাতাস কন্ডেন্সারে লাগবে, তার গরম বাতাসটা বের হচ্ছে। এটা লিকুইড লাইন পর্যন্ত চলবে। এই লিকুইড লাইনে দেখতে পাচ্ছি আমরা যে লাল দেখানো হয়েছে, প্রেশারটা হাই থাকবে, এবং এক্সপানশন ডিভাইসটা লিকুইড লাইনের পরেই লাগানো থাকবে। এক্সপানশন ডিভাইসে হাই প্রেশারের লিকুইড হিমায়কটাকে লো প্রেশারের লিকুইড হিমায়কে পরিণত করছে। 3 থেকে 4 নম্বর সাইকেল হলো এক্সপানশন সাইকেল। এক্সপানশন সাইকেল থেকে ইভাপোরেশন সাইকেলে হিমায়ক 4 নম্বর থেকে 1 নম্বরের পজিশনে যে সাইকেলটা, ইভাপোরেটরে হিমায়ক এক্সপানশন ডিভাইস থেকে বের হওয়া হিমায়ক চাপ কম থাকার কারণে আশেপাশ থেকে প্রচুর পরিমাণ তাপ গ্রহণ করে এবং হিমায়কটা আস্তে আস্তে বাষ্পে পরিণত হয়। যেহেতু আশেপাশের থেকে তাপ গ্রহণ করছে, তার ফলে এই স্পেসের ঠান্ডা হবে, বাতাসটা ঠান্ডা হবে, এবং এই অংশটাই মূলত রেফ্রিজারেশন হিসেবে বিবেচিত হবে। হিমায়নের যে সাইকেল আমরা বলি, এই অংশটাই সেই হিমায়নটা সম্পূর্ণ হয়ে থাকে। চেস্ট টাইপ ফ্রিজারের একটি গঠন, ক্যাবিনেটের যে গঠন, সেই গঠনটা আমরা এখন দেখতে চাচ্ছি। চেস্ট টাইপ ফ্রিজারের বডির যে ইনসুলেশন থাকে, এই যে আমরা ইনসুলেশনটা দেখতে পাচ্ছি, এই ইনসুলেশনের ভিতরের অংশে, মানে বডির ভিতরের দিকের অংশে ইভাপোরেটর থাকে এবং বাইরের দিকের অংশে কন্ডেন্সার থাকে। মূলত এই ধরনের চেস্ট টাইপ ফ্রিজারের ক্যাবিনেটের ভিতরের যে সংরক্ষণ তাপমাত্রা, তা সবসময় হিমাঙ্কের নিচে থাকে,
যা -15 থেকে -25 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সাধারণত রাখা হয়ে থাকে, তবে কোম্পানি ভেদে এটা কিছুটা পরিবর্তিত হতে পারে। ফ্রিজার মেকানিক্যাল সাইকেল আমরা একটু আগে যেটা দেখেছি, যার মূল অংশ 4টা অংশ ছিল। এখানে কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস হিসেবে এখানে ফ্রিজারে ক্যাপিলারি টিউব ব্যবহার করা হয় এবং ইভাপোরেটর, যা ভিতরের অংশ থাকে, কন্ডেন্সারটা বাইরের অংশ থাকে। এছাড়া আনুষঙ্গিক অংশ হিসেবে 2টা অংশ ব্যবহার করা হয়ে থাকে। একটা হলো স্টেইনার আর একটা হলো অ্যাকুমুলেটর। স্টেইনারটা থাকে হলো লিকুইড লাইনে আর অ্যাকুমুলেটর থাকে হলো সাকশন লাইনে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আপরাইট টাইপ ফ্রিজারের ক্যাবিনেটের ভিতরকার অংশ। চেস্ট টাইপ ফ্রিজারের আপরাইট টাইপ ফ্রিজারের ভিন্নতা হলো যে এটা দরজাটা সামনে থাকে বিধায় প্রত্যেকটা সেলফে আলাদা আলাদাভাবে ড্রয়ার থাকে এবং এটাকে আটকানো অবস্থায় থাকে, যাতে ভিতরের ভারী বাতাসটা দরজা খুললেই বাইরের দিকে বের হয়ে আসতে না পারে। এটা সরাসরি ভিতরের মেকানিক্যাল সাইকেলটা দেখানো হচ্ছে। এটা কম্প্রেসর থেকে এখানে সাকশন লাইন, এটা ইভাপোরেটর, এটা সাকশন লাইন দিয়ে কম্প্রেসর থেকে এটা হলো কন্ডেন্সার। আমরা দেখতে পাচ্ছি যে বাতাসটা গরম বাতাস বের হচ্ছে, যে লাল কালার দেখানো হয়েছে। সেইখান থেকে এটা লিকুইড লাইন হয়ে এক্সপানশন বাল্ব, এটা হলো কন্ডেন্সার কয়েল, এটা এক্সপানশন বাল্ব থেকে হিমায়কটা আবার হলো ইভাপোরেটর কয়েলের ভিতরে আসছে। এখানে বাতাসটা যে বের হচ্ছে এটা ব্লু কালার দেখানো হচ্ছে, এটা হলো ঠান্ডা বাতাস। এই আপরাইট ফ্রিজারের ভিতরের ক্যাবিনেটের গঠন। আমরা এখন দেখব হিমায়ক চার্জ করার জন্য আসলে কি যন্ত্রাংশ বা কি ইকুইপমেন্ট, কি সামগ্রী প্রয়োজন হতে পারে। প্রথমে আমরা এখানে দেখছি নাইট্রোজেন সিলিন্ডার, গ্যাস ম্যানিফোল্ড, হোস পাইপ, ভ্যাকুয়াম পাম্প, গ্যাস সিলিন্ডার, আমরা এটাকে হিমায়ক সিলিন্ডার বলতে পারি। এটা একটা ওয়েট স্কেল, ডিজিটাল থার্মোমিটার এবং ক্লিপ অন অ্যাভোমিটার। হিমায়ক চার্জ করার সময় প্রথমে নাইট্রোজেন গ্যাস দিয়ে টোটাল ইউনিটটাকে ফ্ল্যাশ করতে হবে এবং লিক আছে কিনা টেস্ট করে নিতে হবে। এর পরবর্তীতে ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে ভ্যাকুয়াম করে তারপরে গ্যাস সিলিন্ডার এর গ্যাস দিয়ে গ্যাস চার্জ করতে হবে। বাকি অংশগুলো সবই এই কাজের সাথে সম্পর্কিত থাকবে। প্রথমে আমরা দেখব যে প্রেসার দিয়ে কীভাবে লিক টেস্ট করা হয়ে থাকে। এখানে আমরা একটা সিল টাইপ কম্প্রেসরকে ইউনিট আকারে দেখানোর চেষ্টা করছি, যে এখানে 3টা মেকানিক্যাল লাইন থাকে। এটা হলো ডিসচার্জ লাইন, এটা সাকশন লাইন আর এটা হলো চার্জিং লাইন। মূলত কম্প্রেসরের যে মেকানিক্যাল লাইনগুলো থাকে, সিঙ্গেল যে লাইনটা থাকবে সেই লাইনটা আসলে আমরা চার্জিং লাইন হিসেবে ব্যবহার করব এবং এইখানে একটা চার্জিং পোর্ট এখানে সংযুক্ত করা থাকে এবং এর সামনে একটা নন রিটার্ন বাল্ব দেওয়া থাকে, যাতে যে কোনো সময় সার্ভিসিংয়ের কাজ, ভ্যাকুয়ামের কাজ, প্রেসার দেওয়া, লিক টেস্ট করা, গ্যাস চার্জ করা, সব ধরনের সার্ভিসিংয়ের কাজ এটা দিয়ে করা যায়। এখানে একটা গেজ ম্যানিফোল্ড, এটা ডাবল গেজ ম্যানিফোল্ড। এখানে একটু বলা দরকার যে তোমরা হয়তো প্র্যাকটিক্যাল ক্লাসে আগেই দেখেছো যে এটা 2টা গেজ থাকবে, একটা হলো নীল রঙের থাকে, একটা লাল রঙের থাকে। এর 3টা পোর্ট থাকে, একটা গেজের জন্য একটা পোর্ট, আরেকটা গেজের জন্য আরেকটা পোর্ট, আরেকটা সিঙ্গেল। এটা হলো সার্ভিসিং পোর্ট হিসেবে বিবেচিত হয় বা ব্যবহার করা হয়। আর 2টা গেজের জন্যই খোলা এবং বন্ধ করার জন্য 2টা বাল্ব দেওয়া থাকে। এই নীল রঙেরটাকে আমরা কম্পাউন্ড গেজ বলি, যা দিয়ে পজিটিভ প্রেশার এবং নেগেটিভ প্রেশার 2টার মানই পাওয়া যায়। আর লাল রঙেরটা হলো হাই প্রেশার গেজ। নাইট্রোজেন সিলিন্ডার, এখানে ফ্রিজারে হিমায়ক চার্জ করার আগে লিক টেস্ট করতে হবে, কিংবা আমরা কখন যদি লিক টেস্ট নাও করি আমরা ফ্ল্যাশ করতে হবে। ভিতরে যদি কোনো কারণে ময়লা হয়ে থাকে, কোনো কিছু পরিবর্তন করে থাকি, তাহলে আমাকে অবশ্যই ফ্ল্যাশ করতে হবে এবং স্টেইনারটা চেঞ্জ করে দিতে হবে এবং
তা করতে হবে নাইট্রোজেন গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস টোটাল ইউনিটের মধ্যে দিয়ে। প্রথমেই গেজ ম্যানিফোল্ড এর কম্পাউন্ড গেজ পোর্ট হোস পাইপের এক প্রান্ত লাগাতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে হোস পাইপটা এখানে এইভাবে লাগাতে হবে এবং নাইট্রোজেনের সাথে সার্ভিসিং পোর্টটা সংযোগ করতে হবে। এখানে হাই প্রেশার যে পোর্টটা থাকবে সেই পোর্টটা বন্ধ থাকবে। এখানে ডাবল গেজ ম্যানিফোল্ডের হাই প্রেশার গেজ বন্ধ থাকবে এবং নাইট্রোজেন সিলিন্ডার যদি আমরা বাল্বটা খুলে দিই তাহলে গ্যাস দিক থেকে ভিতরে প্রবেশ করবে এবং এই বাল্বটাও খুলতে হবে, কম্পাউন্ড গেজের বাল্বটা খুলতে হবে এবং গ্যাসটা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করবে। আমরা এখানে মিটারে দেখতে পাবো যে কতটুকু গ্যাস ভিতরে প্রবেশ করছে। সাধারণত 60 থেকে 70 পিএসআইজি উঠলেই কম্পাউন্ড গেজে দেখালেই এই বাল্বটাকে কম্পাউন্ড গেজের যে বাল্ব সেই বাল্বটাকে এখানে বন্ধ করে দিতে হবে এবং নাইট্রোজেন সিলিন্ডারের বাল্বটাও বন্ধ করতে হবে। এই অবস্থায় যদি আমরা দেখি যে ভিতরে কাটার প্রেশার কমছে না তাহলে আমরা বুঝবো ভিতরে কোথাও লিক নাই। কিন্তু যদি কাটা আস্তে আস্তে কমে আসে তাহলে আমরা বুঝবো যে কোথাও লিক আছে, যে প্রেশারটা বের হয়ে যাচ্ছে। তখন সেই অবস্থায় জোড়া স্থানগুলিতে, যেমন এইখানে একটা জোড়া স্থান আছে, এখানে একটা, এই ধরনের জোড়া স্থানগুলিতে যেহেতু এই বাল্বটা বন্ধ তাহলে এই লাইনটার প্রয়োজন নেই, শুধুমাত্র এই লাইনটার যে জোড়া স্থান এবং টোটাল ইউনিটের যে জোড়া স্থানগুলি সবগুলি স্থানগুলিকে আমরা সাবানের ফেনা দিয়ে আবৃত করার চেষ্টা করব, যাতে করে যদি লিক থাকে তাহলে ভিতরে নাইট্রোজেন বুদবুদ আকারে বাইরে বের হয়ে আসবে এবং সেটাকে আমরা মেরামত করব। মেরামত করে পুনরায় আবার একই নিয়মে প্রেশার দিয়ে, নাইট্রোজেন প্রেশার দিয়ে লিকটা টেস্ট করব এবং লিক টেস্ট সম্পূর্ণ হলে আমরা পরবর্তী পর্যায়ে আসব। পরবর্তী পর্যায়ে আমাদেরকে ভ্যাকুয়াম করতে হবে। আগের অংশগুলি একই রকম থাকবে, শুধু ভ্যাকুয়াম পাম্প এবং সিলিন্ডার এবং ওয়েট স্কেল এখানে ব্যবহার করা হচ্ছে। লিক টেস্ট হয়ে যাওয়ার পরে ভ্যাকুয়াম করা খুবই জরুরি ব্যাপার, কারণ সাইকেলের মধ্যে যদি কোনো জলীয় কণা থাকে, কোনো বাতাস থাকে তাহলে এটাকে সম্পূর্ণরূপে বাইরে বের করে দিতে হবে, আর একেই বলা হবে ভ্যাকুয়াম। লিক টেস্টের মতোই একই রকমই সংযোগ থাকবে, কিন্তু এখানে আমরা কি করছি, লিক টেস্টের সময় আমার গ্যাসটাকে ভিতরে প্রবেশ করাতে হচ্ছে ইউনিট, আর এখানে আমরা ভিতর থেকে সকল কিছু টেনে বের করার চেষ্টা করব। গ্যাস সিলিন্ডার এখানে সংযোগ করা থাকবে, ভ্যাকুয়াম পাম্প সংযোগ করা হবে। ভ্যাকুয়াম পাম্প আমরা যখন চালু করব তখন ইউনিট থেকে সকল বাতাস এই লাইন দিয়ে সে টেনে নেবে। পাশাপাশি গ্যাস সিলিন্ডারটা বন্ধ থাকলেও এই হোস পাইপের ভিতরে যে অনাকাঙ্ক্ষিত বাতাসটা থাকবে সেই বাতাসটা ও ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে এই দিক দিয়ে বাইরে বের হয়ে আসবে। ভ্যাকুয়াম করার সময় আমরা দেখব যে কম্পাউন্ড গেজে, ইউনিটে যেহেতু ভ্যাকুয়াম করছি, কম্পাউন্ড গেজে এই অংশে নেগেটিভ প্রেশার মাপার মান দেওয়া থাকে, -30 ইঞ্চ অফ মার্কারি পর্যন্ত দেওয়া থাকে। ভ্যাকুয়ামের আদর্শ মান হলো -29.9 ইঞ্চ অফ মার্কারি। কম্পাউন্ড গেজে যদি এই মানটা চলে আসে তখন আমরা করব এই বাল্বটাকে বন্ধ করব। বন্ধ করে দেখব যে মানটা আসলে ভ্যাকুয়ামের পর্যায়ে আছে কিনা। কখনো কখনো দেখা যায় যে ভ্যাকুয়ামের মান আসার পরেও বাল্ব বন্ধ করে দিলে আবার আস্তে আস্তে মানটা উপরের দিকে উঠে যায়, তখন পুনরায় বাল্ব খুলে দিয়ে ভ্যাকুয়াম করতে হবে। এই অবস্থায় একটা সময় যখন দেখব যে বন্ধ করার পরও মানটা -29.9 ইঞ্চ অফ মার্কারিতে আছে, তখন বুঝবো যে ভ্যাকুয়াম সম্পূর্ণ হয়েছে। অবস্থায় ভ্যাকুয়াম পাম্প বন্ধ করব এবং গ্যাস চার্জের প্রস্তুতি নিব। গ্যাস চার্জের প্রস্তুতিতে আমরা এখানে দেখছি যে লিক টেস্ট হয়ে গেছে, ভ্যাকুয়াম করা হয়েছে এবং গ্যাস চার্জ শুরু করতে হবে। এই সময় ভ্যাকুয়াম পাম্প খুলে ফেললে কোনো সমস্যা নেই এবং হাই প্রেশার যে পোর্টটা আছে এই পোর্টটা বন্ধ অবস্থায় রাখতে হবে। বাকি গ্যাস ম্যানিফোল্ডের সাথে কম্প্রেসর সংযুক্ত বা ইউনিট সংযুক্ত করতে হবে, গ্যাস সিলিন্ডার সংযুক্ত করতে হবে এবং গ্যাস সিলিন্ডারটা একটা ওয়েট স্কেলের উপরে রাখতে হবে। আমরা এখানে 600 এ ফ্রেয়ন 600 এ হিমায়ক চার্জ করা দেখাচ্ছি, যেখানে আমাদের যখন আমরা গ্যাস চার্জ শুরু করব এই বাল্বটাকে আমরা খুলে দিব, তখন আমরা দেখব যে এখান থেকে হিমায়ক ভিতরে প্রবেশ করছে ইউনিটের ভিতরে।
ইউনিটের ভিতরে যখন হিমায়ক প্রবেশ করছে, ইউনিটটা চালিয়ে দিলে গ্যাস চার্জ দ্রুত হবে এবং সেই অবস্থায় চার্জিং প্রেশার 30 থেকে 40 পিএসআই, এখানে দেখা যাবে 30 থেকে 40 পিএসআই থাকবে। সেই অবস্থায় ইউনিটটাকে যদি আমরা এই বাল্বটাকে যদি পুনরায় বন্ধ করি, তখন এই ইউনিটে রানিং প্রেশার দেখা যাবে, যা 1 পিএসআই হবে। কখনো কখনো এইটা 0 এবং মাইনাসেও থাকতে পারে। 600 এর ক্ষেত্রে এই 600 একটি ফ্লেমেবল গ্যাস, এটা চার্জ করার জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। হিমায়কের সিলিন্ডারটি একটি যদি ওয়েট স্কেলের উপরে রেখে আমরা চার্জ করি, তাহলে সবচেয়ে বেশি নিরাপদ। সাধারণত ইউনিটের নির্দেশিকা বা স্পেসিফিকেশনে লেখা থাকে যে ইউনিটের মধ্যে কতটুকু গ্যাস দেওয়া থাকে। সাধারণত মাঝারি সাইজের একটি চেস্ট টাইপ ফ্রিজারে খুব কম 40 থেকে 60 গ্রাম বা 65 গ্রাম হিমায়ক চার্জ করা থাকে। তাহলে ওয়েট স্কেল আমরা দিয়ে চার্জ করি, তাহলে খুব সহজেই আমরা এটা পূর্ণাঙ্গ চার্জ হয়েছে কিনা তা দেখতে পারবো। আরও কিছু পদ্ধতি আছে। ইউনিটের ফেজ লাইনের সাথে অ্যাভোমিটার সংযুক্ত করি আমরা, তাহলে একটা ইউনিটে স্টার্টিং প্রেশার 3 থেকে 3.5 অ্যাম্পিয়ার পর্যন্ত, স্টার্টিং অ্যাম্পিয়ার 3 থেকে 3.5 অ্যাম্পিয়ার পর্যন্ত নিতে পারে এবং রানিং যেটা সেটা 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার পর্যন্ত নিবে। তো এই 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার যদি আমরা দেখি গ্যাস চার্জের মধ্যে কম্প্রেসর বা ইউনিট নিচ্ছে, তাহলে বুঝবো যে আমাদের গ্যাস চার্জ সঠিক পর্যায়ে হয়েছে। তো এই অবস্থায় এইখানে বাল্ব বন্ধ করব এবং যেহেতু আমরা এখানে নন রিটার্ন বাল্ব ব্যবহার করি চার্জিং লাইনে, তাহলে এখানে হোস পাইপ খুলে দিলে কোনো সমস্যা নাই। তবে সাবধানতার সহিত কাজটি করতে হবে। গ্যাস চার্জ হয়ে গেছে এরকম বুঝলেই সঙ্গে সঙ্গে গ্যাস সিলিন্ডারের বাল্বটি প্রথমেই বন্ধ করতে হবে, যাতে কোনো প্রকারেই গ্যাস বাতাসে বের হয়ে যেতে না পারে। আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন যদি থাকে, তাহলে ভিডিওটির কমেন্টে গিয়ে প্রশ্ন করবা এবং তার উত্তর দেওয়া হবে। ষষ্ঠ অধ্যায়ের বাকি টপিকগুলি আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তোমরা সবাই ঘরে থাকো, সুস্থ থাকো, পরিবারকেও ঘরে থাকতে বলো এবং বেশি বেশি ভিটামিন সি জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করো এবং বাসায় পড়ালেখায় মনোযোগী হও। এবং কিছু আমাদের এই গ্রুপে যারা এখনো অ্যাড হয়নি, তোমাদের বন্ধুবান্ধবরা আছে, তাদের সবাইকে অ্যাড হতে বলো এবং মাঝে মাঝেই আমরা বিভিন্ন সাবজেক্টের ক্লাসে অংশগ্রহণ করার জন্য স্টুডেন্টদেরকে বলছি এবং ক্লাস হচ্ছে এবং সবাই এই ক্লাসে অংশগ্রহণ করো এবং যে কোনো ধরনের প্রশ্ন যে কোনো স্যারের কাছে করতে পারো। কমেন্টে গিয়ে প্রশ্ন করলে অ্যান্সার করা হবে। সবাইকে ধন্যবাদ।